এবারে সেট তো করলাম, কেমন লাগছে? ঠিকই লাগছে। আগে তো বসতেও পারছিলেন না, বললেন না, এখন বসতে পারছেন, এখন আর কোনো অসুবিধা হচ্ছে না। কতক্ষণ তাও বসে আছেন এখন? আধ ঘন্টা কাছাকাছি হবে। আচ্ছা, কি করে এই প্রবলেমটা হয়েছিল বলুন? এবারে আপনি করেন কি সেইটা বলুন। সেলাই করেন? কত বছর হয়ে গেল? 15-20 বছর সেলাই করেন, এমনি নিচে বসে বসে। তখন কিন্তু আর কোনো সামনে কোনো পাটা বা কিছু ডেস্ক কিছু রাখা থাকে না, নিচু হয়ে। ভিউয়ার্স, কিছুক্ষণ আগে আপনি এনার ফুল ওয়াকিং ভিডিও দেখলেন যে উনি এক সাইডে হয়ে হাঁটছিলেন। তো সেটাই আগে উনি বসতে পারতেন না, এখন অনেকক্ষণ বসে আছেন। তার কারণ একটাই কি, পশ্চারটাই না ঠিক থাকতো না, যার জন্য এই প্রবলেমটা হচ্ছিল। এখন কিন্তু অনেকক্ষণ থেকে উনি বসে আছেন, কোনো অসুবিধা ওনার হয়নি। লাম্বার স্পেন বেল্টটা এই জন্য বেঁধেছি কারণ এখন আমি সেট করলাম। এইবারে আপনাকে লাম্বার স্পেন বেল্ট না বাঁধা অবস্থায় বসা দেখাচ্ছি। খুলুন বেল্টটা। উনি আগে 1 মিনিটও বসতে পারতেন না, এখন কিন্তু বেল্ট না বাঁধা অবস্থাতে কিন্তু এখন সুন্দর বসে আছেন। এইটাই ওনার প্রবলেম হচ্ছে যে পশ্চার কেয়ারটা ঠিক ছিল না, এখন ওনার ম্যানিপুলেট করে পশ্চার কেয়ার সেট করলাম। এইবারে আপনি বলুন, এইটা কেমন লাগলো আপনার দেখে? দেখে ভালোই লাগলো। দেখে মানে এইটা কি আপনার আগেও কোনো এক্সপিরিয়েন্স ছিল এটার বিষয়ে? না, এটার বিষয়ে এক্সপিরিয়েন্স, কারণ আপনি যখন এলেন তখন আপনারও হাতটার প্রবলেম ছিল। আমার ডান হাতটা উঠছিল না, মানে পেছন দিকে যাচ্ছিল না, এতটা উঠছিল। আচ্ছা, এখন দুটোই হাত? এখন এই দুটোই হাত তুলছেন। ওটা হয়েছিল কেমন করে? ওই বসে মোবাইল দেখছিলেন? হ্যাঁ, ওই কালকে বালিশে শুয়ে এইভাবে হেলান দিয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, ওটাতেই ডান দিকে এখানে টান। ভিউয়ার্স শুনুন, এনারও সেই প্রবলেম, মেইন হচ্ছে পশ্চার কেয়ার। যেহেতু রং পশ্চারে মোবাইল দেখার জন্য এই প্রবলেমটা হয়েছিল। তো এখন উনাকে শিখিয়ে দিলাম যে কেমন ভাবে থাকলে মোবাইল দেখলে বা ওই অসুবিধাটা হবে না। এখন আপনি যেটা বলছেন যে এখানে একটা টান ভাব আছে, ওইটা আপনি ওই বরফ একটু লাগাবেন, বরফ লাগালে ওইটা আস্তে আস্তে একটু কিউর হয়ে যাবে। ওই মাসালটা টান করেছিল সেই জন্য এটা হয়েছিল প্রবলেম। যাই হোক, এটা আপনার এটা প্রথমবার এটা আপনার ট্রিটমেন্ট করা হলো। প্রথমবার ট্রিটমেন্ট করে আপনার কতটা আরাম ফিল করছেন বর্তমানে? আপনি 100-তে কত ধরবো? 30, 40, 50, 60? না, এখন যেটা পাচ্ছি মোটামুটি 70%। 70%? এটা ফার্স্ট সিটিং হলো। এক সিটিং এ আপনি 70%। আপনি কোথা থেকে আসছেন বর্তমানে? চিত্তরঞ্জন থেকে। মানে চিত্তরঞ্জন কোন জায়গা? রূপনারায়ণপুর গুরুদ্বারা। ও আচ্ছা, ভিতরে একদম চিত্তরঞ্জন। এটা আপনি আমাকে এলেন যে দেখলেন কোথা থেকে? দেখে ইউটিউবে ভিডিও দেখে। যাই হোক, আপনাদের আমি মনের মতন করতে পারলাম, আমি খুব খুশি। ভগবানকে ধন্যবাদ জানাই যে একটা মানুষ টেড়া হয়েছিল এখন সোজা হয়ে বসতে পারছে। কি মনে হচ্ছে, ভালো লাগছে? ভালো তো লাগছে, কেননা ইউটিউবে কাল ভিডিও দেখার পরেই আপনার সাথে কন্ট্যাক্ট করে আজ আসি। যাই হোক মনের মতো করতে পারলাম। কিন্তু হ্যাঁ, আপনাকে যে এক্সারসাইজগুলো আমি কিছু দেখিয়ে দেবো, কিছু ডায়েট বলে দেবো, যেগুলোকে আপনাকে এটা করে যেতে হবে। করলে আর আপনার ফার্দার এটা প্রবলেমটা হবে না। ধন্যবাদ।